हेलो शिक्षार्थी बंधुरा केमन आछो तुम्हरा आशा करी भालो आछो। आजके तीन दिन जावा पर्यन्त षष्ठ अध्यायेर दश नवम दशम श्रेणी जे विधि निये आलोचना करेछिलाम आजके षष्ठ अध्याय शेष पर्व निये आलोचना करतेछि। आमि मोहम्मद फरीदुद्दीन ইমন सहकारी शिक्षक ओरियंट टेक्सटाइल मिल्स उच्च विद्यालय रानीगंज ढाका। आज के आमरा एकटा सृजनशील निये आलोचना करब। सृजनशीलटा आमादेर तोला आछे देखो त्रिभुज ए बी सी एर कोण बी ओ कोण सी एर समद्विखंडक द्वय परस्पर ओ बिंदुते एवं बहिर्द्विखंडक द्वय परस्पर ओ ড্যাশ पाओ प्राइम बिंदुते मिलित हुए। तथ्य अनुजाई चित्रटि अंकन करते बला उद्दीपक जो तथ्यगुल लिखते पारि कते की तथ्य देवे बला एक त्रिभुज त्रिभुजटार नाम कि ए बी सी। शिक्षार्थी बंधुरा ए बी सी त्रिभुजटि आंकल ए बी सी परवर्ती हे कौन बी और कौन सी ए समद्विखंड कौन बी एवं कौन सी बी कौन ए बी कौन एवं ए कौन सी के समद्विखंडित करते बला तुम्हारा हाई तो जानो पारो एक कौन के क्यों समद्विखंडित करते हैं क्यों कौन के समद्विखंडित करते हमारे एन पेंसिल कम्पास नहीं तुम्हारे का पेंसिल कम्पास आ पेंसिल कम्पासे काटाटा जगह बसा और पेंसिल दिए जेको परिमाण तुम एकटूपूर्ण आरो बड़ ना को समस्या नहीं एक दूरत नहीं एक वित्त चाप आंकबा वित्त चपटा बाहूटा और यह बाहूटा के जेको जगह दू जगह सेट कर देखो हमारे सेट करेट करपर हमें आर पेंसिलटा तुले नहीं काटाटा एखे बसा ये प्रान बी सी रेखार बिंदुते सेम आबार ए बी रेखा जे बिंदुते सेट करेछे सेम ए समान बा तार चेये कम बा अर्धेकेर बेशी आमि आबार बोली समान बा तार चेये कम निते पारो बा अर्धेकेर बेशी निये एई काटाटा एई प्रान्ते बसे एई दिके बृत्तचाप दिब मने करो एखाने आमार बृत्तचाप सृष्टि होयेछे आबार एखाने ओई एकई माप निये एखाने काटाटा बसे एई दिके बृत्तचाप दिलाम ओहारा परस्पर एई रेखा टेने दिलाम सेम एखानेओ एकई काजटा करते होबे आबार एखान थेके काटाटा बसे ए प्रान्ते एदिकेटा बिंदुचाप आबार ए प्रान्त थेके दिए बिंदुचाप ओरा परस्पर ओ बिंदुते सेट करेछे किभाबे समद्विखंडित करा हयेछे एकटी कोणके किभाबे समद्विखंडन करा जाय आरो बोलछे बहिर्द्विखंडक माने बाहिरे ताके ओई जे बी कोण एबं सी कोणके बला हयेछे आर ए बी कोणेर एबं सी कोणेर ए कोणेर बाहिरे कोनो लेई पाशे आर ए पाशे बाहिरे कोनो लेई पाशे कोनटा कोन पर्यन्त होबे ए बाहुटाके बर्धित करले ए बाहूटा के बर्धित कर ले बर्धित कर बाहर उत्पन्न हो नाम कि से हिसाब से अक्षर दिए रखी हमें इ एवं एफ तर बाहर जो कौन उत्पन्न होने ये कौन उत्पन्न होता उत्पन्न हो नाम कि इ बी सी कोण एफ सी बी कोण तर ए बी कोण तुम्हार बहिष्ठ कोण हलो यहाँ इ बी सी कोण आबार एखाने एफ सी डी कोण सी कोणेर बहिर्द्विखंड बाहिरे कोण एई कोणके किभाबे समद्विखंडित करब सेम आगेर मतोई एई प्रान्त थेके एई प्रान्त पर्यन्त दूरत्व निये आगे तो बिंदुचाप आंकबे समान बा अर्धेकेर बेशी ब्यासार्ध निये एकटा बिंदुचाप दिलाम आबार एखाने समान बा अर्धेकेर बेशी निये बिंदुचाप दिलाम एटार नाम देवा होयेछे आमार एखाने ओ ড্যাশ ओ পাওয়ার ড্যাশ বা ও প্রাইম যাই বলেন না কেন তার অর্থ त्रिभुज ए बी सी ए बी सी त्रिभुज आंकल आकार पर समद्विखंड उद्वय सी को समद्विखंड उद्वय परस्पर ओ बिंदु छेद कर बहिर्द्विखंडक बहिर्द्विखंड की इ बी सी को एफ सी बी को समद्विखंड उद्वय ओ ড্যাশ ओ प्राइम बिंदुते मिलित होता है तथ्य अनुसार चित्रटी अंकन करते तथ्य अनुसार चित्रटी अंकन कर
বাংলা বিষয় বিবরণ কিছু লেখার দরকার নেই, লিখে লিখতে পারো এভাবে। যদি লিখতে মনে চায় তাহলে আমাকে এই লেখাটা লিখতে হবে, তাহলে আমি একটু ব্যাখ্যাটা লিখি এভাবে। মনে করি লিখলে ভালো হবে একটু কি, তার ই এবং এফ কিন্তু আমার উদ্দীপকে ছিল না, দুইটা শব্দ অক্ষর বেশি এনেছি তাই সেই হিসাবে লিখা ভালো। মনে করি ত্রিভুজ এ বি সি এর কোণ বি ও কোণ সি এর সমদ্বিখণ্ড, সমদ্বিখণ্ড দ্বয় পরস্পর ও বিন্দুতে এবং এ বি ও এসি বাহুকে, এবং এ বি ও এসি বাহুকে ই ও এফ পর্যন্ত বর্ধিত করলে, বর্ধিত করলে দুইটা বহিঃস্থ কোণ উৎপন্ন হয়েছে, একটা ই বি সি কোণ করলে করলে ই বি সি কোণ ও এফ সি বি কোণ দুটি বহিঃস্থ কোণ উৎপন্ন হয়, দুটি বহিঃস্থ কোণ উৎপন্ন হয় তাদের সমদ্বিখণ্ডক দ্বয়, তাদের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও প্রাইম বিন্দুতে মিলিত হয়েছে, নতুন দুইটা অক্ষর পেয়েছি সেই সেই দুইটাকে আমরা বর্ণনা করে দিয়েছি। তাহলে অর্থাৎ তথ্য অনুসারে চিত্র আঁকা শেষ, বর্ণনা অবশেষ। অর্থাৎ ত্রিভুজ এ বি সি এর বি কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ড পরস্পর ও বিন্দুতে, আর বহির্দ্বিখণ্ড অর্থাৎ বহিঃস্থ কোণ তৈরি করার জন্য আমাকে দুইটি বাহু বর্ধিত করতে হয়েছে, তাকে এ বি বাহুকে অনেক শিক্ষার্থী আমার এরকম ভাবে বর্ধিত করে এই বাহুটা এইভাবে নেন, এভাবে নামে দেন না, এই বাহুটা যেভাবে সেম সেভাবেই তোমার বরাবর স্কেল দিয়ে বরাবর বাড়িয়ে দিতে হবে, বরাবর এভাবে বাড়িয়ে দিতে হবে। বাড়িয়ে দেওয়ার পরে এই দিকে কোনটা হবে, পেন্সিল কম্পাস দিয়ে নতুন করে আবার একটা বৃত্ত চাপ দিবে, বৃত্ত চাপের সমান নেওয়ার পরে একটা দূরত্ব যতটুকু অর্ধেক বা বেশি বা সমান ব্যাসার্ধ নিয়ে এদিকে বৃত্ত চাপ, সেম একই মাপ নিয়ে বৃত্ত চাপ আঁকার পরে সমদ্বিখণ্ডন করবো আমরা। এভাবে আমরা তথ্য অনুযায়ী বর্ণনা লিখতে পারি এবং চিত্রটা অঙ্কন করতে পারি। শিক্ষার্থীর মধ্যে আশা করি চিত্রটা আঁকতে পারবে, কারণ চিত্র আঁকতে না পারলে কিন্তু বড় পরবর্তী প্রমাণগুলো তুমি করতে পারবে না। ওকে শিক্ষার্থী বন্ধুরা, মুছে ফেলছি, কয়েক দশটা শেষ। খ কি বলছে, প্রমাণ করো যে বি ও সি কোণ 90° প্লাস হাফ এ কোণ। এখানে দেখো ও প্রাইম এর কথা বলা নেই, তাহলে অর্থাৎ প্রথম অংশ কাজ কোনটুকু, ত্রিভুজ এ বি সি এর, এখানে আর ওই ব্যাখ্যাটা আমি বলতেছি না, ত্রিভুজ এ বি সি এ শুধুমাত্র বি কোণকে সি কোণকে যে আমি সমদ্বিখণ্ডিত করেছিলাম সে সমদ্বিখণ্ড অংশটুকু লাগবে। সমদ্বিখণ্ড হওয়ার মানেটা কি, যখন এই বি কোণকে সমদ্বিখণ্ড করা হয়েছে তাহলে এই কোণটা এই কোণটা সমান হয়েছে, এবং এ বি সি কোণের এই কোণটুকু অর্ধেক এই কোণটুকু অর্ধেক, অর্থাৎ বি কোণের অর্ধেক, ও বি সি কোণ বি কোণের অর্ধেক, আবার ও বি এ কোণ ও বি কোণের অর্ধেক, অনুরূপ ভাবে এটা একই কথা, ও সি বি কোণ সি কোণের অর্ধেক, আর ও সি এ কোণ তাও সি কোণের অর্ধেক, এবং কোণ দুটি সমান, কোণ দুটি কি সমান। তাহলে আমরা সেই হিসাবে লিখি, প্রমাণ করতে হবে যে এখানে নতুন কিছুই নেই, প্রমাণ করতে হবে যে বি ও সি কোণ সমান 90° প্লাস হাফ এ কোণ। আমরা অঙ্কন ব্যবহার করি কখন, অঙ্কন ব্যবহার করব
প্রমাণ করার সুবিধার জন্য যদি কোনো কিছু বাড়তি কাজ করতে হয় উদ্দীপকের বাইরে, সেটা হয় আমার অঙ্কন হিসেবে ব্যবহৃত হবে। আমি দেখলাম যে উদ্দীপকের যে ভাষাটুকু বলা আছে এ প্রমাণ করার জন্য এর বাইরে কিছু প্রয়োজন বোধ নেই, তাহলে আমার এখানে অঙ্কনের কাজ নেই। প্রমাণে আসি, আমরা কিভাবে যাচ্ছি এখানে দেখো, ডিগ্রি সম্পর্কিত প্রমাণ বলছি। আমরা জানি ত্রিভুজের ডিগ্রি সম্পর্কিত একটা তথ্য দেওয়া আছে, কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তার সেই তথ্য ব্যবহার করে আমরা কাজ করতে পারি। এখানে দুইটা ত্রিভুজ, একটা হলো মূল ত্রিভুজ এ বি সি, পরবর্তীতে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে বি ও সি। ত্রিভুজ উভয় ক্ষেত্রে তিনটা কোণ যোগ করলে 180 ডিগ্রি। তাহলে দেখো, আমি যদি ত্রিভুজ এ বি সি আগে ব্যাখ্যা করার চেষ্টা করি, ত্রিভুজ এ বি সি এ তিনটা কোণ, একটা হলো এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ সমান 180 ডিগ্রি। এখন এখানেও রেখে দিতে পারি কাজ, কিন্তু প্রমাণে দেখলাম, প্রমাণ করতে বলছে এ কোণের সঙ্গে হাফ আছে, এখানে এখানে কোণের সঙ্গে আমার হাফ নেই, তাহলে এক জায়গায় তো হাফ আনাটা যুক্তিসঙ্গত নয়। তাহলে আমরা একটা সমীকরণে কাজ করলে উভয় পাশে একই কাজ করবো, তখন মানে কোনো পরিবর্তন হয় না। তাহলে আমি দেখতে পাচ্ছি এখান থেকে হাফ দ্বারা হাফ দ্বারা হাফ দ্বারা গুণ করে দিই উভয় পাশে, তাহলে মানে কোনো পরিবর্তন হবে না। আমরা হাফ দ্বারা গুণ করি, বা হাফ এ কোণ প্লাস হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান হাফ গুণ 180 ডিগ্রি। অতএব হাফ এ কোণ প্লাস হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান এখানে হবে 90 ডিগ্রি। আমরা এখানেও রেখে দিতে পারি সমীকরণ 1, তাহলে অর্থাৎ ত্রিভুজ এই বি সি এর প্রক্রিয়াটা শেষ করলাম। এখন আমাকে প্রমাণ করার সময় দেখতে পাচ্ছি বি ও সি কোণ, তাহলে তো বি ও সি ত্রিভুজ দ্বারা আবার একটা কোণ সৃষ্টি হচ্ছে। তাহলে ত্রিভুজ বি ও সি দেখে নিতে পারি, ত্রিভুজ বি ও সি এর এখানে তিনটা কোণ কি কি, একটা বি ও সি কোণ, একটা ও বি সি কোণ, এখানে বি বলতে পারছি না, কারণ এ বি সি ত্রিভুজ সম্পূর্ণ কোণটাকেই আমরা বি বলে ফেলছি। সেই হিসাবে ও বি সি কোণের এই পুরোটা বি কোণ নয়, বিকোণের অর্ধেক, তাই এখানে আমরা ও বি সি কোণ বলবো, সরাসরি বিকোণ বলবো না, বিকোণ বললে হাফ বিকোণ বলতে হবে। তাহলে কি কি পেলাম, বি ও সি কোণ প্লাস ও বি সি কোণ প্লাস ও সি বি কোণ, এই তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি। শিক্ষার্থী মিত্র ফলো করো, আমাকে এখানে প্রমাণ করতে হবে বিওসি কোণ, বিওসি কোণ ঠিকই রাখলাম, এখানে কোনো প্রক্রিয়া নেই, এখানে তার ভিতরে কোনো হাফও নেই, তাহলে আমি সেগুলো রেখে দিলাম। বা বিওসি কোণ প্লাস ওবিসি কোণ কাকে, মূল ত্রিভুজের মূল ত্রিভুজ এবিসি, এবিসি এর ওবিসি কোণ কাকে, বি কোণের অর্ধেক, তাহলে এটা পরিবর্তে অর্ধেক কিভাবে লেখা, হাফ বি কোণ লেখা যায়, প্লাস ওসি বি কোণের পরিবর্তে দেখো হাফ সি কোণ লেখা যায়, ইকুয়াল 180 ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখা এখানে হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণ এর মান 90 ডিগ্রি পেয়েছি। যদি কোনো কোনো শিক্ষার্থী হাফ বি কোণ হাফ সি কোণ রেখে এ হাফ এ কোণ ওই পাশে নিয়ে যাও, তাহলে এখানে সেই হাফ বি কোণ হাফ সি কোণ এর মান বসিয়ে দিলে অঙ্ক হবে, জ্যামিতিটা হবে। কিন্তু আমি যেহেতু সেই কাজটা করিনি, তাহলে এখানে হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণ এর মান দেওয়া আছে, এখানে আমার হাফ বি কোণ এবং সি কোণ, কিন্তু হাফ এ কোণ নেই। তাহলে কি করতে পারি, উভয় পাশে আমরা হাফ এ কোণ যোগ করে দিই, তাহলে এখানে তিনটা চলক পেয়ে যাবো। তাহলে এখানেও হাফ এ কোণ যোগ করলাম, এখানেও হাফ এ কোণ যোগ করলাম, করি বা বি ও সি কোণ প্লাস হাফ এ কোণ প্লাস হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান 180 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, অর্থাৎ মানে কোনো পরিবর্তন হবে না। তুমি সাইড নোট ব্যবহার করতে পারো উভয় পাশে হাফ এ কোণ যোগ করে। তাহলে হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণ, হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণ, তার মান 90 ডিগ্রি, আমরা এখানে 90 ডিগ্রি বসিয়ে দিতে পারি। বা বি ও সি কোণ প্লাস 90 ডিগ্রি ইকুয়াল 180 ডিগ্রি প্লাস হাফ এ কোণ। তাহলে দেখো 180 সঙ্গে 90 বিয়োগ করা যায় পাশে গেলে বিয়োগ করলে কি হবে, অতএব আমি সংক্ষেপে দেখিয়ে দিলাম বি ও সি কোণ সমান এই 90 বিয়োগ করলে 90 হবে, 90 ডিগ্রি প্লাস হাফ এ কোণ, অর্থাৎ এটাই আমাকে প্রমাণ করতে বলছে। একেবারে সহজ ডান দিকভাবে কাজটা করলে, কোনো শিক্ষার্থীরা যারা দেখেছো আমি আশা করি এখানে তোমাদের দেখা মাত্রই জিনিসটা মুখস্থ হয়ে গেছে, প্রক্রিয়া আসলে মুখস্থ না মানে বুঝটা এসে গেছে, বুঝ এসে গেলে মুখস্থ হয়ে যায়। আশা করি তোমরা এটা যদি বাসা আরেকবার চর্চা করো,
সুন্দরভাবে এই প্রমাণটা হয়ে যাবে। অর্থাৎ সংক্ষেপে খেয়াল করো, 90 ডিগ্রি প্লাস হাফ একুণ জাতীয় আসলে আমাকে এই প্রক্রিয়াটা ব্যবহার করতে হবে। প্রথমে আমরা কি ব্যবহার করেছি, ত্রিভুজের তিনটি কোণে কোণ বি কোণ সি কোণ সমান 180 ডিগ্রি হয়, জানি সবাইকে হাফ দ্বারা গুণ করছি, কি কারণে প্রক্রিয়াটা পিছনে প্রমাণে একটু ইঙ্গিত দেওয়া আছে, এই কোণ সেটা হাফ আছে বলে দেখলাম, হাফ এ তৈরি করতে গেলে কাজটা করার প্রয়োজন, হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণে মান বের করলাম। পরবর্তী আরেকটা ত্রিভুজ পেলাম ও বি সি, সেখানে তিনটা কোণে যোগফল 180 ডিগ্রি, তারপর লিখলাম বি ও সি কোণ, তিনটা কোণ আলাদা আলাদা লিখছি, ও বি সি কোণ ও সি বি কোণ, আমরা জানি ও বি সি কোণ বি কোণের অর্ধেক, কারণ সমদ্বিখণ্ডিত করেছিলাম, সেম ও সি বি কোণ সি কোণের অর্ধেক, তারপর মান বসানোর সুবিধার জন্য উভয় পাশে আমরা হাফ একুণ যোগ করেছি, তারপর মান বসে যোগ বিয়োগ ক্যালকুলেশন করলাম, আমাদের প্রমাণটা হয়ে গেছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ, খুবই সহজ, আমি বুঝতে পেরেছি। এবার আমি গ দেখাচ্ছি, গয়ের প্রক্রিয়া দেখো, ও গ এখানে ও প্রাইম, প্রমাণ কর যে বি ও প্রাইম সি, অর্থাৎ প্রাইমের কথা বলতে হলে আমার নিচে অংশগুলো লাগবে, সেই হিসাবে আমি গয়ের জন্য নতুন চিত্রটা এঁকে নিই, এখানে প্রাইমের জন্য সে বর্ধিত অংশটা লাগবে, এটা কোথায় ব্যাখ্যা করেছিলাম, ক হতে পারি, তাহলে তবু ক এর চিত্র হতে পারি, লিখতে পারি চিত্রটা ক হতে কতে বর্ণনা করেছিলাম, ক হতে পারি, ক হতে পারি চিত্রটা ক হতে নিয়ে আসি, তাহলে এটা নাম ছিল এ, এটা নাম ছিল বি, এটা নাম ছিল সি, এখানে ছিল ই এফ, এটাকে সমদ্বিখণ্ডিত করেছিলাম, এখানে সমদ্বিখণ্ডনটা লাগবে না, কারণ এখানে সে ও এর কোনো কাজ নেই, তাহলে আমার এটাকে সমদ্বিখণ্ড করে অংশটুকু লাগবে, এটাকে যে সমদ্বিখণ্ড ছিলাম সেই অংশটুকু লাগবে, এটা হলো ও প্রাইম বা ও ড্যাশ। এখানেও মনে করি ব্যাখ্যাটা যেটা আমি কতে দিয়ে দিয়েছি, তাহলে ক হতে পাই এই জন্য নিয়ে আসে, আর ব্যাখ্যাটা আমার প্রয়োজন নেই, এখানে সরাসরি লিখতে পারি, প্রমাণ করতে হবে যে বি ও প্রাইম সি কোণ সমান 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ, এখানে নতুন কোন অঙ্কনের বিবরণ নেই, কারণ উদ্দীপকে যে তথ্য বলেছে সেই তথ্য দ্বারাই আমরা এটা প্রমাণ করতে পারতেছি। প্রমাণ কি, সেম আগের মতোই আমরা ত্রিভুজ এ কোণ যেভাবে সৃষ্টি করেছিলাম ক খ হতে, সেভাবে এখানে ব্যবহারটা করে নিই, ত্রিভুজ এ বি সি এর এ কোণ প্লাস বি কোণ প্লাস সি কোণ ইকুয়াল 180 ডিগ্রি, সবাইকে আগের মতোই হাফ দ্বারা গুণ করি, হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণ সমান হাফ গুণ 180 ডিগ্রি, অতএব হাফ এ কোণ প্লাস হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান 90 ডিগ্রি, এখানে আমরা সমীকরণ এক ব্যবহার করতে পারি, পূর্বের সাথে অনেকটাই মিল আছে পূর্বের ক্ষয়ের সঙ্গে। এখন পরবর্তী বলছে, এখানে ক্ষতে বলছে বি ও সি কোণ, তাই আমরা ভিতরে বি ও সি কোণ ব্যবহার করেছিলাম, এখানে বি ও প্রাইম সি, তাহলে এখানে বি ও প্রাইম সি আমরা এটুকু ব্যবহার করতে পারি, এই ত্রিভুজের সেম আগের মধ্যে তিনটা কোণে একটা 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 তিনটা কোণ, একটা বি ও প্রাইম সি কোণ, ও প্রাইম বি সি কোণ, ও প্রাইম সি বি কোণ, লিখে নিই আমরা ত্রিভুজ বি ও প্রাইম সি হতে পাই, কি কি পেলাম, তিনটা কোণ, বি ও প্রাইম সি কোণ প্লাস ও প্রাইম বি সি কোণ প্লাস ও প্রাইম সি বি কোণ ইকুয়াল 180 ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা আমাকে এখানে বি ও প্রাইম সিটা প্রমাণ করতে বলছে, তাই আমি এটা রেখে দিচ্ছি, এটা এগুলোকে আমাকে প্রমাণের দেখব কোন প্রক্রিয়া ব্যবহার করা যায়, বা বি ও প্রাইম সি কোণ প্লাস ও প্রাইম বি সি কোণটা কি, ও প্রাইম বি সি কোণ এই অংশটুকু, এই অংশটুকুকে পুরো এই কোণটার অর্ধেক, কারণ এটাকে সমদ্বিখণ্ডিত করেছিলাম, পুরো ওইখানে ই বি সি কোণের অর্ধেক, ও প্রাইম বি সি কোণ ই বি কোণের সি কোণের অর্ধেক, কারণ এটা হলো বি কোণের বর্ধিত কোণ, অর্থাৎ ওই যে আমাকে বলছে বহির্দ্বিখণ্ডক, মানে বাইরের কোণের ভিতরের কোণটা হলো বি কোণ, বাইরের বহিষ্ঠ কোণ, তার অর্থাৎ আমাকে বহিষ্ঠ কোণের সমদ্বিখণ্ড, বহিষ্ঠ কোণের নাম কি,
ই বি সি কোণ এখানেও সেম একই কথা হবে তাহলে এফ সি বি কোণ তাহলে ও প্রাইম বি সি কোণের পরিবর্তে আমি লিখতে পারি ই বি সি কোণের অর্ধেক হাফ ই বি সি কোণ ঠিক আছে আবার খেয়াল করো ও প্রাইম বি সি কোণ এই কোণটা হলো এই কোণটির অর্ধেক এই কোণটার নাম কি ই বি সি কোণ লেখা যায় সেম ও প্রাইম সি বি কোণ এটুকুলো কার অর্ধেক এফ সি বি কোণের অর্ধেক তাহলে এখানে এফ সি বি কোণের হাফ লিখতে পারি এই ও প্রাইম সি বি কোণের পরিবর্তে প্লাস হাফ এফ সি বি কোণ ইকুয়াল 180 ডিগ্রি আমি একটু নিচে থেকে উপরে মুছে ফেলি তাহলে আমরা কি পেলাম বা কি কি পেলাম B O প্রাইম C কোণ প্লাস দেখো হাফ E B C কোণ মূল ত্রিভুজের সাথে তুলনা করো আমরা আগে এই অধ্যায় শুরুতে ব্যাখ্যা করে বুঝিয়েছিলাম যদি এক কোণ ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করা হয় তার বহিঃস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টির সমান এটা হলো বিপরীত অন্তঃস্থ কোণ এটা বিপরীত অন্তঃস্থ কোণ না সন্নিহিত অন্তঃস্থ কোণ আর এই দুটো হলো বিপরীত অন্তঃস্থ তাহলে এই কোণটা বিপরীত অন্তঃস্থ হলো এই কোণ এবং এই কোণ আমার চিত্র অনুসারে হলো এ কোণ এবং সি কোণ তাহলে ই বি সি কোণ ই বি সি কোণের মান হবে এ কোণ এবং সি কোণের সমষ্টির সমান অর্থাৎ কোন ত্রিভুজে একটি বাহুকে বর্ধিত করলে তার বহিঃস্থ কোণ বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সমষ্টির সমান তাহলে আমি হাফ এই ই বি সি কোণের পরিবর্তে এ কোণ এবং সি কোণের সমষ্টি লিখতে পারি এ কোণ যোগ সি কোণ প্লাস হাফ সেম এই পাশে এটাই বলছে আবার এফ সি বি কোণ তাহলে এফ সি বি কোণের দেখ বহিঃস্থ কোণ কার বহিঃস্থ কোণ ত্রিভুজে এ বি সি এর এসি বাহুকে বর্ধিত করাতে তাহলে এ সি কোণের বিপরীত অন্তঃস্থ কোণ কি এ কোণ এবং বি কোণ তাহলে এ কোণ প্লাস বি কোণ তাহলে এখানে আমার যা ডান পাশে যা পেয়েছি তাই 180 ডিগ্রি কাজ শেষ এখন আমরা শুধুমাত্র এখানে ক্যালকুলেশন করবো হাত দ্বারা গুণ করে মান বসে যোগ বিয়োগ করার চেষ্টা করবো বা বি ও প্রাইম সি কোণ প্লাস হাফ দ্বারা গুণ করি হাফ এ কোণ প্লাস হাফ সি কোণ প্লাস হাফ এ কোণ প্লাস হাফ বি কোণ ইকুয়াল 180 ডিগ্রি অর্থাৎ হাফ দ্বারা এ কোণ গুণ করেছি হাফ দ্বারা সি কোণ গুণ করেছি হাফ দ্বারা এ কোণ গুণ করেছি হাফ দ্বারা বি কোণ গুণ করেছি এখন খেয়াল করো আমরা এক নং সমীকরণে হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণের মান 90 ডিগ্রি পেয়েছি এখানে তো হাফ এ কোণ হাফ বি কোণ হাফ সি কোণ আছে হয়তো এলোমেলো আছে আমরা সাজিয়ে নিব এই তিনটা কোণের যোগফল 180 ডিগ্রি লিখতে পারে 90 ডিগ্রি লিখতে পারবো কিন্তু অতিরিক্ত আর একটা হাফ এ কোণ রয়ে গেছে এটা আমরা ওই পাশে সরিয়ে ফেলি আর এখানে সাজিয়ে লিখি বা বি ও প্রাইম সি কোণ প্লাস সাজিয়ে লিখলে হাফ এ কোণ ওই পাশে নিতেও পারো এখন আপাতত রেখে দিতে পারো হাফ বি কোণ হাফ সি কোণ সমান